করছো এটা? হ্যাঁ, কি করছো? ডিনার হয়ে গেছে তোমার? ও আচ্ছা, ডিনারের পরে এগুলো কি হচ্ছে? কি হচ্ছে এগুলো? গাজর খাচ্ছ কেন? তুমি রাত্রির বেলায় খেয়েও তোমার পেট টেট ভরেনি নাকি? হ্যাঁ, কি হয়েছে বাবু? দেখি দেখি দেখি। A few moments later. তোমার রাত্রে আজকে খাওয়াটা হয়নি কিছু? হয়েছে তো? তাহলে তুমি এই সোনপাপড়ির প্যাকেট দেখে এরকম করছো কেন? হ্যাঁ, আজকে রাতে তো খাওনি তুমি? খেয়েছো তো? তাহলে তুমি সোনপাপড়ির প্যাকেটটা দেখে এরকম করে দাঁড়িয়ে আছো কেন? কি তুমি সোনপাপড়ি খাবে? না, সোনপাপড়ি তো তোমাকে দেওয়া যাবে না। এটা একদমই নো, একদম নো। কোনো মিষ্টি তোমাকে দেওয়া যাবে না, বুঝেছো? অ্যান্ড লাইক আমি এটা বলতেও চাই সবাইকে যে প্লিজ প্লিজ কুকুরদেরকে মিষ্টি খাওয়াবেন না, ওটা ওদের হেলথ ইস্যু ক্রিয়েট করে প্রচুর। সো তাই জন্য আমরা যথেষ্ট মানে আমরা সবসময় ট্রাই করি যাতে সিম্বাকে আমরা কোনো দিন কোনো মানে এই মিষ্টি জাতীয় কিছু যাতে না দিই।